অনেক বছর আগে গালে হাত দিয়ে বসে যা যা ভাবতাম, একদিন জীবনটা অমনি হয়ে যায়। দুহাত তুলে প্রার্থনা করে স্রষ্টার কাছে যা যা চাইতাম, একদিন প্রার্থনার উত্তর আসে। আমরা প্রায় সব পেয়ে যা, সব। আস্তে আস্তে সবকিছু মিলে যায়, তবু জীবনের অঙ্কটা মিলে না। আমরা আবার গালে হাত দিয়ে বসে অতীতে ফিরতে চাই। ওই অভিযোগ ভরা জীবনটার আফসোস করি। কেমন অদ্ভুত অকৃতজ্ঞ আমরা। একদিন ঠিকই রূপকথার মতো জীবন হয়, কিন্তু সেদিন রূপকথার গল্প আর ভালো লাগে না।